ডিসক্লেমার, হাসতে হাসতে লুঙ্গি খুলে গেলে, মুইতা দিলে, হাইগা দিলে আমি কিন্তু দায়ী না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলো হ্যালো গাইস, কি অবস্থা সবার? কি আছেন সবাই? আশা করি মেলা ভালো আছেন। আবারও হাজির হলাম আরেকটা ফানি ব্লগ নিয়ে। হাসতে হাসতে যদি পেট খুলে যায় তাহলে আমি কিন্তু দায়ী না। আমরা এখন রিক্সা চড়ে যাইতেছি, কিন্তু জাম বাইজা গেছে গা। রিক্সা রাস্তার মধ্যে থাইমা পড়ছে। ও দেখি কেমনটা লাগে। যাই পরে তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে রিক্সা চড়ে আয়া পড়লাম। রিক্সা থেকে নাইমা আমরা একটু হাইটা যাইতেছি, কারণ এই জায়গায় হাইটা যাইতে হয়। গাইস, আমরা এখন টিকিট কাউন্টারে আয়া পড়ছি। আয়া দেখি তেমন কোনো সিরিয়াল নাই। যাই হোক, ভালো হয়েছে। পরে কইলাম টিকিট কত কইরা? কইল 40 টাকা কইরা। বাট হাউ ইট পসিবল? হ্যাঁ, এত কম? ভালোই তো, কমই আছে। পরে আমরা টিকিট কাইটা ফেলাইছি 3টা। এই যে টিকিট কাউন্টারে লেখা আছে আগে টেহা দিন, 4 বছর পর্যন্ত বাচ্চাদের প্রবেশ ফ্রি। আমি বিশ্বাস করি না। গাইস, আমরা এখন সামনের দিকে এগিয়েছি। সামনের দিকে প্রবেশ গেট। গেটের মধ্যে দেখি একটা টুপি পরা মুরব্বি বৈশা রয়েছে। পরে তার টিকিট গুলো দিলাম, আমাকে চেক করতেছে কোনো বুম টুম আনছে কিনা। তো দেখি কেমনটা লাগে। পরে আমি ভাবলাম কিরে, খালি আমাকে চেক করলো না? পরে দেখি অন্য মানুষেরও চেক করতেছে। গাইস, গেট দিয়ে প্রবেশ করার পরই যখন আমি এই পানির ঝর্ণাটা দেখলাম, আমার চোখ দুটো জুড়েই গেল গা। বলেন কি? ওই দেখো, আমার বন্ধুটা ফুলের কাছে যায় দাঁড়িয়ে রয়েছে, কইতেছে আমার একটা ছবি তুলে দে। পরে আমি বললাম না, আমার ক্যামেরা দিয়ে ছবি তুলন যাবো না, এটা দিয়ে ছবি তুললে বেশি ভালো হয় না। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। আসলে ফুলগুলো অনেক দারুণ ছিল। আর আজকে যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো রে, তাহলে তো ফুলগুলো গিফট করতে পারতাম। এই দেখো গাইস, এনে আরো ঝর্ণা আছে। পরে ভাবলাম এনু খালি ঝর্ণা দেখলে লাভ হবো না, সামনের দিকে এগিয়ে যাই। আরো কত কি দেখার বাকি আছে। এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা। আরে বুইরা দাদু ও দাদির নিয়ে আইছে। ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। সামনের দিকে এগিয়ে যাই, দেখি বাচ্চাদের খেলনার অভাব নাই। এই যে গাইস, এইগুলো কি পাখি? পাখিগুলো আমাকে দেখে পালাই গেল গা। আচ্ছা, সামনের দিকে যাই। পরে আমরা আরো সামনের দিকে গেলাম। এনু কি, ও মা, এনে দেখি হরিণও আছে। হরিণ যেহেতু আছে, তাহলে তো বাঘও আছে। গাইস, আজকে তোমাকে বাঘ দেখামো। আমি বাঘ, জঙ্গলের বাঘ, সাবধান। এনু আবার কি রে? এনে আবার কিসের গেট? যাই দেখি। পরে এক মুরব্বী চাচা আইলো। পরে হেরে কইলাম এনে আবার কি? পরে কইলো এটা হইলো সুইমিং পুল। ওরে বাবা, এনে আবার সুইমিং পুলও আছে। ভাবলাম আমি একটু ঝাপাইরা যাই। পরে আমার মনে হইলো ও হো, আমার না ঠান্ডা লাগছে। আচ্ছা, আরো সামনের দিকে যাই। এই নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গাইস দেখো, আমার সামনে এখন প্রেমিক প্রেমিকা। স্কিপ স্কিপ স্কিপ। কি গাইস, কইছিলাম না এনে বাঘও আছে? ওই দেখো বাঘ, ওই দেখো সামনে বাঘ। চলো সামনের দিকে যাই। তার আগে আমি এই হরিণের উপরে উঠে নই। হরিণের উপরে উঠে তো আমি পিক আপ ধরছি, ভুম ভুম ভুম। পরে ভাবলাম মাইছে আবার কি করবো, তাড়াতাড়ি টাইমে পড়ি। এই দেখো গাইস, আমি এখন বাঘ মামার সাথে আছি। আমার কোনো ভয় নাই, খাই দাই আর ঘুমাই। তারপরে কে যেন স্মরণ করলো আমায়। যাই, এবার বানর আঙ্কেলের সাথে একটা সেলফি তুলে নেই। টাকা খরচ করে যেহেতু পার্কে আইছি, তাহলে একটু সিনেমাটিক শুট না নিলে কি হয়? ক্যামেরা
গাইস এই পার্কে একটু পর পর খালি ঝর্ণা ঝর্ণা দেখে তো আমার মন মানে না, মনে হয় খালি যা পাই ওই যে আমার যে লাগছে ঠান্ডা হেডে খালি মনে পড়ে যায়। हर टाइम ना सोचना पड़ता है। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো কি গাইস? ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। চারিদিকে শুধু গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, এদিকে আমি হলাম সিঙ্গেল। বাসায় যাই আমার মারা লাগবো। नहीं কি মারা লাগবো? কি হবো গাইস, কি হবো? কমেন্ট বক্সে বইরা যাও। আবার দেখা হবে আগামী পর্বে। আগামী পর্ব দেখার জন্য চ্যানেলটা এখনই জানি তোমরা বুঝছো, ওইটা কইরা যাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাও। ধন্যবাদ।